আজকে আমি নিজেই জানি না যে কি আসতে এসছে। আমার ছেলে আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে, সেটা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার খুব আনন্দ লাগছে। আমি ভাবছি কি জিনিস, কি হতে পারে। তোমরাও গেস করো, আমিও গেস করি যে কি হতে পারে। আচ্ছা দেখো, সমস্ত প্যাকেটটা একটু আগে এসছে। সব কিছুই বলেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো, তাই এটাও শেয়ার করছি। ঠিক আছে, চলো আর কথা না বলে এবার আমি কাটা শুরু করছি। কমেন্টসে প্লিজ তোমরা জানিও কি হতে পারে। আমি যেরকম নিজেও জানি না, তোমরা কমেন্টসে জানিও, তোমরাও গেস করতে থাকো আর আমি কাটিং করছি। কি হতে পারে, কি হতে পারে কিছুই বুঝতে পারছি না। আমি তো ভেবেই পাচ্ছি না, ছেলে কিছুতেই বলছে না। আমি বললাম বাবা বল বল, ছেলে তো বলছে না। চলো দেখি কি হয়, কি হতে পারে, কি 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 হতে পারে, কি হতে পারে। আমি এতদিন এই ফোনটা দিয়ে, দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই ফোনটা দিয়ে আমি ইউজ করতাম। এটা স্টোরেজ ফুল হয়ে যেত, খুবই প্রবলেম হতো। কিন্তু তার জন্য ছেলে যে এটা অর্ডার করেছে সেটা তো আমি জানি না। খুব খুশি, খুব খুশি, থ্যাংক ইউ। এবার খুলি, হ্যাঁ আরো ভালো করে দেখতে হবে তো। এবার খুলি, খোলাটা কেমন করে খুলবো? এগুলোই তো এত সুন্দর প্যাকেজিংগুলো থাকে না এদের, খুলতো একটু ইয়ে লাগে প্যাকেজিং। আচ্ছা আমি এটা খুলে নিই, খুলতে না খুব অসুবিধা হচ্ছে। হ্যাঁ আমি একটু খুলেই তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ এই যে পেরেছি, এই খুললাম, এই এই ওয়াও, আমার তো কি বলবো, গিফট এতে কার না ভালো লাগে, সেটা হচ্ছে তার মধ্যে আবার। আচ্ছা কি কোম্পানির ফোন হতে পারে সেটাও তো আমিও জানি না। তোমরা একটু কমেন্টসে জানিও তো কি কোম্পানির হতে পারে। ও এটা OnePlus এর লোগো, তার OnePlus। আচ্ছা বাবা গো, ও বাবা, এই যে ফোনটা কত বড়, জানতে হবে ভালো করে কত বড়। এই যে এটা আবার এখন খুলবো, একটুখানি দেখে নাও। দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে, খুব পছন্দ হয়েছে বলো? তোমাদেরও ভালো লেগেছে? দেখো এই গরমের মধ্যে ফ্যানটা অফ করে রেখেছি, বিকজ এর আগের ভিডিওটা খুব যাতে নয়েজ এসেছিলো, সেই জন্য তোমাদের যাতে কোনো ডিস্টার্ব না হয় শুনতে। তাই আমি এই গরমের মধ্যে এরকমভাবে ফ্যান অফ করে যে ভিডিওটা যাতে তোমরা ক্লিয়ারভাবে দেখতে পাও সমস্ত কিছু, আমার আওয়াজটা, তাই জন্য তোমাদেরকে আমি দেখাচ্ছি। এবার আমি খুলছি, এরকম করে খুলবো তো। এই সত্যি আমি ভাবতে পারিনি আমার বাবু আমাকে এত সুন্দর একটা গিফট দেবে। বাবু আমার ছেলেকে আমি বাবু বলে ডাকি। হ্যাঁ খুব। আর দেখো সাথে আছে ফোনটা, তো দেখলে চার্জার পাওয়া যায়, এই যে এগুলো সমস্ত কিছু দিয়ে দিয়েছে। তা ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।